মালবিকা স্পেশাল ইভেন্টে আজকে আলিপুর জেল মিউজিয়াম ভিজিট। এই যে টিকিট কাটা হয়েছে 4 জনের 30 টাকা করে পার হেড, 120 টাকা। 30 টাকা করে পার হেড, 100। সুন্দর ব্যবস্থা, পার্কিং এর ব্যবস্থা খুব সুন্দর। সবাই গেছে, আমার ছেলে গেছে গাড়ি দেখতে। প্রচুর গাড়ি রাখার জায়গা আছে ভেতরটা, ভিড়ভাট্টার ঝামেলা নেই। কফি হাউস আছে রাস্তার মাঝখানে। কেউ গাড়ি দাঁড় করাবেন না, গাড়ি পার্কিং করে দেবেন। একজন করে টিকিট কাউন্টারে আসুন, বাদ বাকিরা সামনে ওয়েট করবেন। সবাই মিলে কাউন্টারে আসবেন। কি সুন্দর একটা মুরগি তৈরি করা রয়েছে, আলাদা আলাদা পাখনা করে, খুব সুন্দর। আর এই হচ্ছে পার্কিং লট, বেশ বড় পার্কিং এরিয়া। প্যাম প্যামকে দে। টিকিট কাউন্টার ঢুকেই খুব সুন্দর ব্যবস্থা, প্রচুর পুলিশের ব্যবস্থা আছে, কোনো রকম অসুবিধা হবে না। বাচ্চাদের নিয়ে ছুটির দিনে বা অন্য যে কোনো দিনে একটু আনন্দ করা যেতেই পারে। একটা ঐতিহাসিক জায়গা, মহান মহান অনেক বিপ্লবীরা এখানে আছেন, আমরা সেই জায়গাটা ভেতরে ঢুকে দেখব। এটা একটা ভালো। আচ্ছা, এখানে লাইট অ্যান্ড সাউন্ড আছে। লাইট অ্যান্ড সাউন্ডের টিকিট হচ্ছে 100 টাকা পার হেড। টাইমিং হচ্ছে 6টা থেকে 6টা 40, আর সেকেন্ড শো হচ্ছে 7টা থেকে 7টা 40। রেখে দে বাবা টিকিটটা, চাবির সাথে ওল্ড এজ পার্সনদের জন্য ঘুরে দেখানোর জন্য দুটো কার রয়েছে, দুটো তিনটে কার, ফুল কার রয়েছে। এখানে খাবার ভেতরে ঢুকে নিয়ে যাওয়া যাবে না, জলের বোতল অ্যালাউ করছে। এখানে খাবার জায়গা আছে, দরকার হলে সেখানে খাবার দাবার খেতে পারবে। ও কোনোটাই ভালো করতে পারে না। টয়লেটের ব্যবস্থা আছে। এখানে আছে নেতাজি কক্ষ, বিধানচন্দ্র রায় কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ, যতীন্দ্রমোহন সেনগুপ্ত কক্ষ। হ্যাঁ, সব দিকই দেখবো। বিধানচন্দ্র রায়ের কক্ষ 5ই সেপ্টেম্বর থেকে 1930 এবং 16ই জানুয়ারি থেকে 1931 পর্যন্ত ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। চিত্তরঞ্জন দাস।
গেল ফাঁসির মঞ্চ। नेताजी रहता ना मजा अलग होता है। মহিরাজ আজকে জেলবন্দি। ওই দেখ অটোপসি রুম। এই অডিও স্ক্যান করে এই ঘর সম্পর্কে বৃত্তান্ত জানা যাবে। জন্য এখানে ড্রেন এইখান দিয়ে ড্রেন। বাবারে গায়ে কাঁটা রে। তাহলে সিলভার জেট লাগলে কি করবে? বাবারে নিষ্ঠুরতা কাকে বলে সে তো ऐसे देखो हाँ ফাঁসির মঞ্চ গেলে দেখবো। কত মহান বিপ্লবীদের ফাঁসির মঞ্চ। বন্দিরা এইভাবে থাকতো, তারা সারাদিন জানলা দিয়ে এইভাবেই থাকতে। আলিপুর জেলের শহীদদের তালিকা: কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ বসু, বীরেন্দ্র দাশগুপ্ত, গোপীনাথ সাহা, প্রণবরঞ্জন চৌধুরী, অনন্ত হরি মিত্র, দীনেশ গুপ্ত, রামকৃষ্ণ বিশ্বাস, দীনেশ মজুমদার, চারুচন্দ্র বসু। মিরাজ পড়ছে। আচ্ছা এইটা নেই হিরো February 1934 7 May 1934
মা তুলছেন ওই দিক দিয়ে আছে যে তুলে দেখো হ্যাঁ ভালো তুলে যাবো কি বলা আছে বল হ্যাঁ টোটাল রুমটা একটা পুরনো গুদাম ঘর দেওয়া আছে ওল্ড গুদাম কিন্তু একটা বেমানান জিনিস আছে হ্যাঁ রেখেছি থাক বলতে হবে না অদ্ভুত বেমানান তাৎকল ওয়েভিং রুম এখন ঢুকছি বন্দিরা এখানে নিজেদের জামা কাপড় বুনতেন মহিলা যেখানে যেখানে কিউআর কোড আছে সেগুলোকে স্ক্যান করে সব শুনছে এবং সেগুলো সম্পর্কে জানতে শুনছে তো এই যে চরকা কাটছে বন্দিরা তাঁতকলে বোনা হচ্ছে তাদের অধিকার রক্ষার দাবিতে মাদুর বোনা হচ্ছে সরকারি সুতো কাটা হচ্ছে ছিল আন্দোলনকারীদের চোখের সামনে আলিপুর সেন্ট্রাল জেলে মাটির উনুন নিজেদের এখানে রান্না বান্না করে নিজেদেরই খাওয়া দাওয়ার কাজ করতে হতো কি বড় বড় চেম্বার ওটা ওয়াশরুম রান্না চৌবাচ্চা এটা ওয়াশরুম বেসিক্যালি জ্বালা বলে জ্বালাতে এরকম কাপে জল নিয়ে জ্বালা নজরুল কক্ষ নজরুল সেল হ্যাঁ দেখো না ভাঙা চোরা হয়ে মানে সেই পুরোনোটাই এটা রেনোভেট করে যতটা সম্ভব কিন্তু এটা পুরোনো একদম গাছ পাছ হয়ে ভেঙে ওই যে জেলে কাজ করছে
এইটুকু বিছানা। কি অসহনীয় জীবনযাত্রা। জেলারের টাইম অনুযায়ী চুল কেটে ফেলতে হবে। অত্যাচারের চরম নিদর্শন। এই বন্দুকটা আমার লাগতো, এই বন্দুকটা আমার লাগতো পড়ানোর সময়। দ্য গ্রেট লিডার নেতাজি সুভাষচন্দ্র বোস। এই ঘরে একা বিরাজমান। ওনার সম্পর্কে জানা, ওনার ধ্যান ধারণা সম্পর্কে বলা পড়া একাই।